রোজকার একঘেয়েমি ভুলে মনটা যখন একটু প্রশান্তি খুঁজে, ঠিক তখনই আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেল সীমানা পেরিয়েতে। এখানে শব্দেরা ডানা মেলে কবিতার আকাশে, সুরেরা কথা বলে গানে গানে, আর জীবনের চেনা অচেনা গল্পগুলো প্রাণ পায় নাটকের আঙিনায়। শুধু গান, কবিতা বা নাটকই নয়, মন ভালো করা আরও অনেক মুগ্ধতার ডালি সাজিয়ে আমরা থাকব আপনাদের অপেক্ষায়। আমাদের এই সৃজনশীল পথ চলার আপনজন হতে সাবস্ক্রাইব বাটনটিতে আপনাদের আঙুলের একটু আলতো ছোঁয়া দিয়ে রাখুন। নতুন সব সুর আর ছন্দের বার্তা সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে বেল আইকনটিতে বুলিয়ে দিন ভালোবাসার এক ছোট্ট পরশ। আর আমাদের এই আয়োজন আপনাদের হৃদয় কতটা ছুঁতে পারল তা কমেন্টের ঘরে কয়েকটি মিষ্টি শব্দের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আসুন, শিল্পের হাত ধরে আমরাও পৌঁছে যাই এক অদেখা দিগন্তে, সীমানা পেরিয়ে। আমাদের সাথেই থাকুন। নমস্কার, আমি বিথিকা সরকার। আমি আমার নিজের লেখা একটি কবিতা পড়ছি। কবিতার নাম কেউ নয় আপন। শূন্যতা আজও তোমায় মনে করিয়ে দেয়। তোমার গন্ধটা আজও ঘরের কোণে বাতাসে মিশে রয়েছে। সন্ধ্যা নামলেই পুরানো অ্যালবামগুলো কথা বলে ওঠে। তোমার ফেলে যাওয়া স্মৃতি মনের গভীরে যেন এক জীবন্ত ক্ষত, যা সময়ের সাথে আরো স্পষ্ট। শ্রাবণের এই অবিরাম বৃষ্টির ধারাপাত যেন চোখের জলের মতো ঝরে, আর মন খারাপ করা সন্ধ্যাগুলো তার সাথে মিশিয়ে তুলছে পুরানো দিনের সুর। বৃষ্টির ছন্দে যেন মিশে গেছে তোমার না বলা কথাগুলো, আর সেই সুর আমার মনে ফের জাগিয়ে তুলছে ফেলে আসা স্মৃতি। তার পরশ আমার মনের সত্তায় মিশে আছে, তাই সেই স্মৃতি আজও অম্লান।